আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা অনেক সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। জায়গাটির নাম হচ্ছে আপনার গাজীপুর কবরস্থানের রোডের পাশেই। জায়গাটি হচ্ছে আপনারা হয়তো বা চিনে থাকবেন, নাম হচ্ছে মেঘডুবি। এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন মেঘডুবি, ওই যে লেখা আছে। আর এখানকার সুন্দর পরিবেশ আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। আর এখানকার খাবার দাবার কেমন সেটাও বলবো। আর আমি অলরেডি কিন্তু একটা রিভিউ দেখে এখানে আসছি, আপনাদের খাবার অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে বলবো এবং সাজেস্ট করবো এখানে এসে আপনারা জন্য খাওয়া দাওয়া করবেন। ধন্যবাদ।